শালুটিকর ব্রিজ পার হয়ে গোয়ান ঘাট দিয়ে বিছানাকান্দি যাচ্ছি আমরা। এখন গোয়ান ঘাটে আছি। এদিক দিয়ে দেখা যাচ্ছে 7 নং নন্দীরগাঁও ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স। এটা হচ্ছে গোয়াইনঘাট উপজেলা, সিলেট জেলা। জ্যাম লেগে গেছে কি জন্য আল্লাহ জানে। কতক্ষণ না, এটা বেশি লম্বা জ্যাম না, ছোট। মানে গোয়াইনঘাট হচ্ছে অনেকটা আমাদের চট্টগ্রামের কালুরঘাটের মতো আর কি, নদীর ঘাট, পাশের ঘাট আর কি। অথবা ফিরিঙ্গি বাজারের অভয় মিত্র ঘাট যেটা আছে ওই রকম। তবে আমাদের ওখানে পরিবেশ একটু নোনা নোনা, আর এখানে পরিবেশ মিঠা মিঠা। এই মেইন ডিফারেন্স এটা কি। আর রাস্তাঘাট সব কিছু একই। এখানে একটা অনেক ন্যারো ব্রিজ আছে, এক লেনে গাড়ি পারাপার হচ্ছে। ওই যে বললাম কালুরঘাট ব্রিজ, মানে কালুরঘাট এলাকা কালুরঘাট ব্রিজের মতো এক লাইনে পার হচ্ছে গাড়ি। সব ব্রিজ পার হয়ে গেছি, এখন একটা ন্যারো রাস্তা দিয়ে বিছানাকান্দির উদ্দেশ্যে যাচ্ছি। এখানে কিছু রাস্তা ভাঙ্গা আছে। রাস্তার অবস্থা খুব একটা ভালো না, ওভারটেক করা যাচ্ছে না, কারণ ডান সাইডের রাস্তা ভাঙ্গা। ওইটা রাস্তা কোন দিক? এটা নেই, এটা কি দেখো কেমন করে। বিছানাকান্দির যাওয়ার রাস্তা মনে করছিলাম ওই দিক, মানে এটা যে রাস্তা ভাবতেই পারি নাই, কিন্তু আনফরচুনেটলি এটাই রাস্তা। যাক, এদিক থেকে একটু ঠিক আছে মোটামুটি। কি অবস্থা রাস্তা, ওইটা ভাবতেই পারি না। আমি বাম সাইডে ঢুকে গেছিলাম, কিন্তু রাস্তা সোজাই ছিল। বিছানাকান্দি রোড নাকি এদিক। ও মাই গড, কি অবস্থা। কিছুক্ষণ আগে আসছি, পুরো রাস্তাটাই ভাঙ্গা ছিল, প্রায় 5 কিলোমিটার। তারপরে রোড হয়ে মনে একটা ভালো রোড আছে, দেখা যাক সামনে কি আছে।
মোটামুটি এর আগের রোড প্রায় 5 কিলোমিটার, 5 থেকে 7 কিলোমিটার পুরাটাই ভাঙ্গা ছিল। কোন দিক? ওদিক না, কিছু চিনতেছি না কোন দিক রোড কোন দিক রোড না। কোন দিক? এদিক? হ্যাঁ, সোজা তো না। ওই দিক। ওই দিক বলছে কেন জানো? এই দেখো, এদিক দিয়ে যাওয়ার রাস্তা না, এই দেখো এটা এদিকে। ভাই বিছানাকান্দি কোন দিক? বিছানাকান্দি, বিছানাকান্দি বাবা, বিছানাকান্দি রাস্তাঘাটের অবস্থা বেশি খারাপ, পুরো ফালতু রাস্তা। হ্যাঁ, সেটা প্রবলেম না, তবে জায়গা সুন্দর হবে। কেন বলো তো? যে জায়গা যত ভিতর সেটা তত সুন্দর। গোসল করে যাওয়ার পথে এদিকে একটা ব্রিজ আছে, এটা তো মনে হচ্ছে পরিত্যক্ত, আবার এদিক দিয়েও যাওয়া যাবে। ভাই এদিক যাওয়া যাবে? এটা কি পরিত্যক্ত? হ্যাঁ হ্যাঁ, ওই এখানে একটা স্কুল আছে বলছে, বাজার। ওইটা কোন দিক? স্কুল, হ্যাঁ ওই দিক। আচ্ছা, স্কুল দিয়ে বামে যাইতে বলছে, তাইলে নাকি বিছানাকান্দি। আচ্ছা, তাহলে এদিক থেকে বামে যাব না? আরে নৌকা কি? বাইক চালাইতে চালাইতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এতে কয় নৌকা আছে। যাব কোন দিক? ও
বিছানাকান্দির রাস্তা খুবই সুন্দর। কোন দিক দিয়ে যাবো? একবার মনে হয় ডাইনে যাই, একবার মনে হয় বামে যাই। এখানে যেদিকে ইচ্ছা সেদিকে যাওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু বালি ওই যে টুরিস্টের ইয়া যেখানে লাগছে ওইটাই হচ্ছে মেইন দেখার বিষয়। এখানে ওইটাই। এখানে আবার কি 50 টাকা কিসের? 10 টাকা। এটা কিসের টাকা? হ্যাঁ, বাদে তো বুঝছি। আপনারা কি লিজ নিছেন না সরকারি? মসজিদের লাগা না দেন, ঠিক আছে, কিন্তু মসজিদের জন্য টাকা এভাবে জোর করি না। এটাই কইতেছি, লিজ নাকি? আচ্ছা, এখন যাবো কোন দিক বলেন স্পটে? আচ্ছা, আচ্ছা, এখানে যারা বাসে করে আসে ওরা এখানে যায় কেন না? মোটরসাইকেলে? এখানে বাইক সার্ভিসিং করা যায় না। এনে যদি বাইক নষ্ট হয় তাহলে বাইকটাকে ঠেলে ঠেলে নিতে হবে, অথবা ভ্যান গাড়ি ভাড়া করতে হবে, ভ্যানের উপরে বাইক রেখে তারপরে যাবে। পুরো রাস্তাটাই হচ্ছে একদম ভাঙ্গাচুরা আর থ্রিলিং এমনি না। 2:30 বাজতেছে। আমরা ওখানে বেশিক্ষণ থাকা যাবে না, কেমন দুমদাম কয়েকটা ছবি তুলবো।